নজর ভাই, তাহলে আপনার ফার্মে কতগুলো ভেড়া আছে এখন? 100টা। হ্যাঁ, 100। আচ্ছা, আপনি এই ভেড়াগুলোকে খাওয়া দাওয়া কী করান? খাওয়া দাওয়া মাঠে তৈরি নিয়ে আসে আর গরু খাওয়ানো। ধান খাওয়ান? গম ধান হ্যাঁ, আপনার মাঠে কেমন খায় ওরা মাঠে ঘাস? খাই। দেখি আপনার মুখটা দেখি একটু। আপনার নাম কি? আমার নাম আছে আপনার বাড়ি? ভাই, আমার আপনার বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে। আপনার বাচ্চা কটা? বাচ্চা 6টা। হ্যাঁ, এই কাঁচা মাছ মার করে মাছে